আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সব ভালো আছেন। ভিউয়ার্স, আজকে নতুন আর একটা ভিডিও আপনার মাঝে লইয়া আইলাম আমি। আর আজকের ভিডিও দেখতে পারবা আপনারা, ওই দেখ আমার এই সাইড আস্তে এমটি হয়ে গেছে। আর এই সাইড আপনারা দেখছিল লাস্ট ভিডিওত কিলাখান জঙ্গল লাখান লাগাইল আছিল, আর এখন একবারে এমটি হয়ে গেছে। তো কালকে আমার হাজবেন্ডে কিতা করছেন, সব গাছরে খাটিয়া একবারে ওই দেখা ডাল অকল দেখানি কাটিয়া বড় বড় সব ডাল কাটিয়া মানে সারা আগা কাটিয়া ছেড়ে দিলাইছেন, ছেড়ি নাই কিচ্ছু। ও ধোকা প্লাম ও কয়েকটা আছে, তো ও 7-8টা প্লাম আছে, এগুলো সারা আগা কাটি ফেলাইছুন। এর বাদে এখানোর মাঝে ফেয়ারর গাছর যা মানে ডাল যেগুন খালি ফেয়ার যে ডাল আছে ও ডাল রাখিয়া কাটি ফেলাই দিছুন। তো আমরা চিন্তা করলাম আমার কয়েকদিন বাদে ওগুলো প্লাম শেষ হয়ে গেলে আরও কাটি লিমু, কাটিয়া বাটি করে লিমু, কারণ কিছু ধরে না আর জঙ্গল লাহান হয়ে যায় আর কি। আর এর মাঝে আমি ওই দেখো আমার বাংলা লাউ গাছ একসা নিয়া অন্য দিছি, হয়ে ওর চেরির গাছ যাবলে চেরি না, তো অন্যর মাঝে লত পাইব নে। ওই দোকানের মাঝে 2টা লাউ হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ও ডালর মাঝে ওই দোকান ডালে ডালে দেখানি আপনারা লাউ আর লাউ, লাউ আর লাউ, আলহামদুলিল্লাহ। দেখা যাওক এখন কিতা হয়তো ওটারে অন্য মাঝে বা হইয়া আঁকি ওলা দিমু কোনো সুরত চেতা করা যায় করিয়া। আর আপনারা কিতা দেখাইতাম সাইড দেখাই গিয়ে আর কি দাঁত কাটানি দেওয়া হয়েছে। ওই দোকা একটা হয়েছে আমার আঙ্গুরের গাছ, এটা আমার আতর সারা করা সারা একবারে জড়ো খাটা হয়ে গেছে গিয়ে, সারা এখানোর মাঝে জাফসা আছিল। আর ইটার খাটিয়া উন্নত হয়ে গেছে একবারে একবারে ডুলানি, আর ইটাও ডুলানি হয়ে গেছে এগুলো খালি ছোটো একটা ডাল। আর একটা হয়েছে যেটা আঙ্গুর ধরছে ভিউয়ার সকল, ওই দোকা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখানি আপনারা জুম করিয়া দেখাই। দেখছেন নি আঙ্গুর, ধোকা আঙ্গুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর লাগে ধোকা ধোকা মাশাআল্লাহ। তো আঙ্গুর ধরছে তো ঠিক আছে, কিন্তু কালকে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আঙ্গুরের উপরে। তো অ্যাক্সিডেন্টটা কিটা হয়েছে আপনারা কই দেখোকা, মাশাআল্লাহ খুব সুন্দর লাগে দেখতে। দেখছেন নি আঙ্গুরের উপরে অ্যাক্সিডেন্ট হয়েছে কিতা ও যেন দেখানি ওখানে মাঝে দোকা সেলেটি পান্দা ও দোকা ও জায়গাত ও দোকা ও ও জায়গাত সেলেটি ফোড়া। তো আঙ্গুরের ডাল খাটাত গিয়া আর হঠাৎ করে তাই লাস্টে ইয়া ওর মাঝে খাঁচি দিয়ে রুষা কাটি লিছুন। খাটিও দেখা যায় এগুলো আঙ্গুরালাটা তো ছোটো জুটা যেটা ওটা ও জুটার আর কি খাটা হয়ে গেছে। আর এই জুটা আর ও জুটা বড় 2 জুটা লাই বাছাইছন রয়েছে, আর সারা কি ফাতালাতা খাটিয়া দিলাইছন। এখানে এমন জঙ্গল হয়েছিল আর কি, কিছু দেখা গেছে না, রোদ কিছু পড়ছে না। রোদ আমার ইনো সারা গাছটা বড়ইতে পারেন না, রোদ ফান না করি এখানে। আর ফিক দেখানি মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো একটা দেখাইছে আঙ্গুর দেখানি এখন খুব সুন্দর হইয়া ধরছে আঙ্গুর, খুব সুন্দর লাগে আসলে দেখতে। জানাম না মাঝে মাঝে আঙ্গুরের সাদা লাহান দেখা যার কিতার লাগি। তো যাই হোক দেখা যাক কিতা হয়। এই বছর পয়লা গাছ রোয়ার পরে কি ধরছে, এর আগে আর দরাইল গাছ আনছিলাম আর ও পয়লা ধরছে। আর এটা তো আর উড়ি বুড়ি আছে সপ্তাহ আগের ভিডিও তো দেখছেন আপনারা। তো এখন আমি যে কারণে আজকে ভিডিওটা করা ও জায়গাত লইয়া যাই আপনারারে, মেইন 2টা কারণ। একটা হইল গিয়ে ওটা দেখাইলাম আপনারারে কি অবস্থা হয়েছে আমার এখান। এখন যে খালি হয়েছে ভালো লাগে আমার আসলে শান্তি লাগে আর কি, তার লাগে কোনো ফ্রুটস ধরে না, তে আর তারা কি লাভ নাই। তো যাই হোক এখন আপনারা খালি মেইন একটা তো আঙ্গুর দেখছেন মাশাআল্লাহ দেখানি খুব সুন্দর মাশাআল্লাহ। আঙ্গুরগুলা দেখতে খুব ভালো লাগে। আর আপনার কাছে কিরা লাগবে কইবা আর কি আঙ্গুর গুন দেখিয়া। জানি না খাইছি না এই গাছের আঙ্গুর, পয়লা যে সময় ধরছিল সময় আনা হয়েছিল গাছ ওদকার সাদা লাহান কিতা লাগে জানি না, গণ দেখা যার ভিতরে কইতাম পারাম না। তো দেখা যাক কিতা হয় আর কি। তো বিয়ার চল মেইন যে একটা কইতাম আপনারা চাইরাম আমার লাউ গাছের আপডেট। আজকে লাউ দেখি কয়টা লাউ কাটা যায়, তো আপনারা লইয়ে লাউ কাটা পাইছি আজকে বিয়ার চল দেখি লাউ তো কায়া মিলেনি, কোনো লাউ তো দেখলাম না, আস্তা চাঙ্গিও খালি। এখন লাউ খাটতাম কই থাকি বিয়ার সকল। ও দোকা একটা আছে ওগু খাটিলতাম না কিতা কোকা আপনারা ও দোকা দেখানি ও দোকা খাঞ্চি লই আইছি বিয়ার্স, দেখি কিতা করা যায়। তো কাই আমাকে একটা বা করিলে মু। তো আজকে আপনার লগে শেয়ার করবো আমি কতটা লাউ আপনার লগে ফাড়া যায় দেখিলাই। আর আমরা দিলুবাই তো খেছিলেরা লাউ খাটিয়া, তো দিলুবাই লাউ কাটা দেখি এখন আমিও আইছি কই দেখি তুকাইয়া
জারোর মাঝে লাউ একটা মিলেনি। ও দেখো আপনারা বিবার সকল হয়ে দেখো আমার শেডর উপরে দেখানি মাশাল্লাহ মাশাল্লাহ জাপসা বানছে বালা করিও এখন বেরি লিছে সাইড মুখে আর কই তো বিয়ার্স আছে বারিক বারিক ইগুন বড় নাই দেখাইবার মতো আপনারা নাই এগুলো এখানে ছোটো ছোটো ক্যামেরা দত্ত নাই আসলে আমি দেখি আর ও দোকা একটা অন্য একটা প্লেনেট করিয়া দিছি কালকে ফরদিন আর আরও অন্য একটা আছিল ওটা দেখলাম ইয়ালো হয়ে গেছে ও আছে বাসলাও বেশ কয়েকটা ও দুইটা দেখলাম বাসলা ইয়ালো হয়ে গেছে তো এখানেও কিছু ইয়ে করা লাগবো দেখলাম কারণ এক সপ্তাহ আসলাম না গরম না থাকার কারণে সপ্তাহ ইয়া পাইছি একবারে জঙ্গল বান্ধি গেছিল সকাল তারে খুব কষ্ট করি ঠাই দিয়ে করিয়া বান্ধিয়া দিছি তা পয়লা যদি আপনারা ভিডিও দেখাইতাম তে বুঝলাও নে কিলাখান অবস্থা হয়েছে তো যাই হোক ওখানো একটা ফাতার উফরে এটা অটোমেটিক পলিনেট মনে হয়েছে লাগে আর পরশুদিন দেখছি বাঁচতে পারে এখন দেখা যাক কিতা হয় ও আর একটা আইছে মানে খই সকল আছে প্রচুর আলহামদুলিল্লাহ এখনও আর পলিনেটের সময় হয়েছে না আর কি ইগুন্তর তো এখন যেটা দেখাই আপনার আর ভিউয়ার্স হয়ে যাওকা মাশাল্লাহ মাশাল্লাহ আল্লাহুম্মা বারিক কইবা ভিউয়ার্স দেখানি আমি যাই খালো আইরে ফাঁকি রে দেখছেন তারা এখন সিলাইবার সময় পাইল না আমি যে সময় লাস্ট গেছিলাম বেড়ানির তখন থইয়া গেছিলাম ওলাখান অবস্থা দেখি আগর দিন নতা খাটছিলাম পাতালতা খাটিয়া সকালে ইয়া দেখি লটকি গেছে সদু এখনে মাটিত গেছে কি তো দরিয়া রাখা যান না এরপরে আমি ও নেট দিয়া ওলা আমার বাইরে দিয়ে বান্ধা ইসলাম বান্ধাই রাখছিলাম তো বান্ধা নিয়ে ওখানের মাঝে ওই দোকান একটা বাইন খাই লিছে ভিউয়ার সকল তো বাইন খাওয়ার কারণে মনে হয় এটা আর সদু আর বলছে না আমার লাগের আমার যতখান আইডিয়া ও দোকান ভাঙ্গি গেছে হ্যাঁ তো সদু আর বলেন না ও আর হিকটা মাশাল্লাহ দোকা বলছে এটা প্রচুর বলছে দেখানি এটা বড় হয়েছে দেখেন আমি আজকে চিন্তা করলাম দুইটা সদু খাটি লিমু এগুলো নষ্ট হয়ে যাব থাকলে এলাই হয়তো আর দুইটাও খাটি লিমু খাটিয়া আর খাই লিমু আর কি দেখা যাক হয় আপনার লগে শেয়ার করিলাই পয়লা সদু এই বছরের 2025 পয়লা সদু আজকে দুইটা খাটমু ও আপনার লগে শেয়ার করমু ওটা আছে নাম্বার 1 আর ওটা হচ্ছে নাম্বার 2 দুইটা পলিনেট করছিলাম একদিন আগে আর একদিন বাদে আর কি এর লাগে নাম্বার 1 আর নাম্বার 2 তো যাই হোক এবার খুব সোজা মোজা হয়েছে আমার ভাই বোন হলে হাত তেরা বেড়া সদু হইতে পারতা নাই ও দোকা সকলো সোজা সোজা কেউ তেরা নাই দেখা নেই ইগু তেরা অন্য করে এগুলো উতাইয়া দিলাইছি হুতিয়া তাহক দন গুজমলা তেরো হয়েছে না একটা তো যাই হোক আর কি আর এটা দিল ভাই লেবদা লেবদা সদু দেখিয়া সহ্য না তো আমিও আইছে সদু খাটাত আর এখনো পর্যন্ত ভিউয়ার্স কোনো খানি দিছি না গাছের মাঝে খালি ওটা বাদা সাদা বিজাইল পানি যেনে দিছি আর কোনো খানি দেওয়া পড়ছে না তো খানিও কিছু দেওয়া লাগবো আসলে ইয়ালো ইজার দেখলাম কেতা খই অকল তো খই আলো আর মানে বুঝা জানি না মাঝে খানির দরকার আছে তো আসলে এটা সবটা মেনটেন করা যায় না খুব হার্ড হয়ে যায় আর এখানের মাঝে দেখলাম আমার যেন ইসলাম ভাই নানার কিতা রইছেন সুইটকন দোকা ইসলাম ভাই নানায় সুইটকন রইয়া ইগুন তোরে মাশাল্লাহ বালা সুন্দরও হেলদি হয়েছে লাস্ট ইয়ার থেকে আরও হেলদি হয়েছে আর ওই দোকা একটা লাউ এটা মনে হয় বাঁচলো নে বাটিগুর দেখানি আপনারা কিতা ভাঙ্গি গেছে দেখাই আপনারা ওই দোকা ও ফুল ভাঙি গেছে এগুলো আর বুঝলাম না বাঁচবো করি ওই একটা আইছে আর একটাও জানি না আমি পলিনেট করছি না বাট দেখা যাক কিতা হয় বুঝলাম না বাঁচবো না একটা দিছি পলিনেট করিয়া এগুলো হয়ে গিয়া হামাইছে দেখলাম না ও পাতার ভিতরে মনে হয় লটকে দিছে এগুলো কোন পাতার উপরে পড়ছে একটাও নাই আচ্ছা যাই হোক লটকে যদি তো দেখা যাইব অন্য আছে একটা ও আছে গুল্লাও আছে ও একটা বাক্কা কয় একটা গুল্লাও দেখলাম ও আইসে আরো তো দেখি পলিনেট ওয়নি ইনশাল্লাহ ওইলে তো দললে আপনারা দেখাইও খাইমু বিহার চানা দেখাই খাইতাম নাই আর ও অবস্থার মাঝে আছে আর কি আমার গার্ডেন ও সাইড দেখি লোকে তোরার এই সাইড তো লাস্ট টাইম অন্যও দেখছেন তো যাই হোক এখন বিহার সকল আমি কিতা করবো আমার সদুকু খাটি লিমু আর আপনার লগে আইলাম তে আমি খাটি আপনারা দেখাই আমি ন রাখিয়া ভিডিও দৌড় রাখেও নাই তো আমি খাটি আপনার লগে শেয়ার করি সো ওই দেখা বিহার সকল মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা বারিক বাক্কা ওজন মাশাল্লাহ বিহার সকল বাক্কা ওজন হয়েছে এগুলোর মাঝে আর এগুলো আসলে প্রায় মনে হয় 2 কেজি হইব আর এগুলো 3-4 কেজি হয়ে যাব বিহার সকল দেখা মাশাল্লাহ তো খেসমা রয়েছে এখনও
আমি মনে করছিলাম বুড়ানি হয়ে যায় এইতে এইতে, আলহামদুলিল্লাহ খেসমা আছে এখনও পর্যন্ত দরকার। তো এখন তো কাটলাম তো আর খাইমু। আপনারা আর কি কিতা কইতাম এখন, দোয়া করবা সবে, আরও দৌড়তো আর কিছু খাম না খইবার, সবে দোয়া করবা আর বেশি বেশি করিলাও দৌড়তো আর খাইতাম সবরে লইয়া। তো আজকে নিজে খাইলিম আর কি একলাও। আর ওই দোকা চাইনিজ হলে দেখছি তারা সদু খাটার পরে লত কাটি ফেলাই দিয়ে, তো ওগুর মাঝে আছিল একটা সদু ওই দোকানো, আর অন্য থেকে খাটছি। আর অটাত আছিল একটা হয়ে আছিল, অন্য আছিল না ইনরা কোনটাত আছিল, অটাত আছিল অন্তাকে খাটছি। তো দুইটা লত মানে খাটিয়া একবারে আনি লিছি। চাইনিজ হলে দেখছি ওলা সদু খাটিয়ালে তারা লত কাটি ফেলাই দেয়। তার সেইগুলো বেলা নিচর লতো ধরছে তার কাটি ফেলাই দেয়, তো কাকতো বাধা দেখা লইছে কবির সকল সারা আঙ্গুরের ফাটা সকল দেখা নিকিলা ই সাইড আস্তা বড়ি গেছে। আর ইটা ফক্স ক্লব শুকাইয়া ওটা কিছু ফাটা মারিব। আর উড়ি বিয়র সকল মাসাল্লাহ ধরছে, ওটা দৌড়ের আরও আছে গাছের মাঝে। ফুল তো খুব সুন্দর লাগে দেখানি, আপনারা ফুল দেখলেও তো ভালো লাগে আসলে। তো দোয়া করবা বিয়ার সকল ওলা যেন আরও বহুত বহুত সদু খাইতাম পারি। আর আজকে ও পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা, সেফে থাকবা। ও কামনা আমি বিদায় নিলাম। কি কথা হইব অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওত, অন্য কোনো সদু লইয়া। আল্লাহ হাফিজ।